একই দুর্যোগের বৃষ্টি, তার মধ্যে আবার দোসর ডিভিসি। বঙ্গোপসাগরে উদ্ভূত নিম্নচাপ যা এখন ওড়িশায় অবস্থান করছে, আর তার জেরে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি। আর এরই মধ্যে আবার ডিভিসি জল ছেড়েছে। ডিভিসির জলে দক্ষিণবঙ্গে প্লাবন আশঙ্কা। কথা বলবো, দীপক রয়েছে আমার সঙ্গে। দীপক, কতটা জল ছাড়লো আবার ডিভিসি, কতটা সমস্যায় পড়ছেন মানুষ? দেখো, গতকাল জল ছাড়ার পর আজ সকাল নতুন করে জল ছাড়া শুরু করেছে ডিভিসির দুই জলাধার মাইথান এবং পাঞ্চেত জলাধার থেকে 70,000 কিউসেক জল ছাড়া হচ্ছে। ডিভিসি জানিয়েছে যেভাবে ঝাড়খণ্ড বিহারে নিম্নচাপের বৃষ্টি হচ্ছে তাতে কিন্তু ডিভিসির দুই জলাধারে জল ধারণ ক্ষমতা কমে এসছে, তাই ডিভিসিকে এই জল ছাড়ছে এবং রাজ্যকে জানিয়ে জল ছাড়া হচ্ছে। পাল্টা কিন্তু রাজ্যের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে ডিভিসি রাজ্যকে না জানিয়ে জল ছাড়া হচ্ছে। একদিকে প্রাকৃতিক দুর্যোগ চলছে, দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গে নিম্নচাপের বৃষ্টি, তারপরে ডিভিসি ছাড়া জলে আরো বেশি বিপদ বাড়ছে দক্ষিণবঙ্গে। যখন কিন্তু ডিভিসি জানিয়েছে যে জল বৃষ্টি হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে ঝাড়খণ্ড এবং বিহারে, সেই জল একদিকে জমা হচ্ছে ডিভিসির দুই জলাধার মাইথান এবং পাঞ্চেতে। তারপর মাইথান এবং পাঞ্চেতের আপার ভ্যালি যে তিন জলাধার রয়েছে, তিলাইয়া জলাধার, কোনার জলাধার এবং তেনুঘাট জলাধার, সেই জলাধার থেকে বাড়তি জল ছাড়া হচ্ছে। তাতেই কিন্তু চাপ বাড়ার ফলে এই জল ছাড়া হচ্ছে। আগামী সময় যদি জল ছাড়া বা বৃষ্টির পরিমাণ কমে, তাহলে কিন্তু জল ছাড়ার পরিমাণও কমানো হবে। ধন্যবাদ দীপক। এদিকে ডিভিসির ভূমিকায় ফের ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। গতকাল এক্স স্যান্ডেলে দফায় দফায় সরব হয়েছেন তিনি। একে দুর্যোগ, দোসর ডিভিসির জল, দুইয়ে মিলে উৎসবের মরশুমে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। শুক্রবার ডিভিসির ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবারও রাজ্যকে না জানিয়েই জল ছাড়ার অভিযোগ করেন তিনি। বারবার দুর্ভোগ পরিস্থিতি তৈরি হওয়ায় ডিভিসিকে তোপ মুখ্যমন্ত্রী। এক্স স্যান্ডেলে তিনি 1.5 লাখ কিউসেক জল ছাড়ার আশঙ্কা প্রকাশ করেন। উৎসবের মরশুমে ডিভিসির জল ছাড়ার তীব্র প্রতিবাদের পাশাপাশি বাংলাকে ভাসানোর চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। খানাকুলে দুর্গাপুজোর থিম ছিল ডিভিসির জলে দুর্ভোগ। আর দেখুন, পুজো মিটতে না মিটতেই ফের দুর্ভোগের আশঙ্কা, কারণ দফায় দফায় জল ছাড়ছে ডিভিসি। আর এর জেরে উৎসবের মরশুমে দুর্যোগের আশঙ্কা। হুগলির খানাকুলের একটি পুজোর থিম ছিল ডিভিসির জলে খানাকুলের আর্তনাদ। ঘোষপুর সর্বজনীনের মণ্ডপে ঢোকার মুখে ছিল ডিভিসির ব্যারাজ। ডিভিসির ছাড়া জলে ভেসে যাওয়া এলাকার ছবি, মণ্ডপে দুর্গতদের দুর্ভোগের ছবিও তুলে ধরা হয় পুজোর থিমে। বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, তাতে ভেসে যায় এ রাজ্যের বিস্তীর্ণ এলাকা। এর মধ্যে অন্যতম হুগলির খানাকুল। সেই মতো খানাকুলের একটি দুর্গাপুজোর থিমেও ছিল দুর্ভোগের ছবি। পুজো মিটতে না মিটতে সেই আশঙ্কাই কি এবার সত্যি হতে চলেছে? কারণ শুক্রবার আবারও ব্যাপক পরিমাণে জল ছেড়েছে ডিভিসি। এর জেরে ফের ভেসে যেতে পারে খানাকুল। থিম নিয়ে অনেকে সমালোচনা করেছিল। খানাকুলের যে বাস্তব সত্যিটা আমরা তুলে ধরতে চেয়েছিলাম, আজকে তার প্রমাণ হলো। আজকে আবার ডিভিসি জল ছাড়লো। বৃহস্পতিবার 65,000 কিউসেক জল ছেড়েছে ডিভিসি। পাঞ্চেত থেকে 32,500 কিউসেক এবং মাইথান থেকে 32,500 কিউসেক জল ছাড়া হয়। শুক্রবার ফের 70,000 কিউসেক জল ছাড়া হয়। এর মধ্যে মাইথান থেকে 42,500 এবং পাঞ্চেত থেকে 27,500 কিউসেক জল ছাড়া হয়। একদিকে বৃষ্টির জল, আরেকদিকে ডিভিসির ছাড়া জল। ফের প্লাবনের আশঙ্কা খানাকুলের বিস্তীর্ণ এলাকায়। জন্ম থেকেই দেখে আসছি যে ডিভিসি জল ছাড়লেই আমাদের খানাকুলের ওপর দিয়ে বন্যা প্লাবিত হয়। আবার ডিভিসি জল ছেড়েছে, পুজো কাটতে না কাটতেই আবার একই পরিস্থিতি। সেই আমরা খুব আতঙ্কে আছি, খুব ভয়ে আছি। নিউজ 18 বাংলা। দুর্যোগের মধ্যেই ডিভিসির জলে ক্ষুব্ধ রাজ্য। গতকাল ডিভিসিকে কড়া চিঠি দিয়েছে রাজ্য। পরিকল্পনা না করে জল ছাড়ার অভিযোগ। বিসর্জনের সময় কেন এত জল ছাড়া হলো, এই নিয়ে প্রশ্ন তুলেছে নবান্ন। চিঠিতে দাবি করা হয়েছে মাইথন পাঞ্চেতে জল ধারণ ক্ষমতা রয়েছে, তাই আরো 3-4 দিন জল ধরে রাখা যেত। ডিভিসির জলে সতর্ক রাজ্য। ডিভিসি জল ছাড়াই জেলাগুলির পরিস্থিতি নিয়ে সেচ দফতরের রিপোর্ট তলব মুখ্য সচিবের। এত জল ছাড়া নিয়েও রিপোর্ট তলব নবান্ন।
দক্ষিণবঙ্গের সব জেলা শাসককে সতর্ক থাকার নির্দেশ। হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে সতর্কতা জারি। সব রকমের প্রস্তুতি, পদক্ষেপের নির্দেশ মুখ্য সচিবের। দুর্যোগ মোকাবিলায় সতর্ক প্রশাসন, জানিয়েছেন সেচমন্ত্রী মানস ভূঁইয়া। আমরা জেলা প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, মহকুমা ব্লক প্রশাসনকে, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতদের সবাইকে অ্যালার্ট করেছি। আমি নিজে কোঅর্ডিনেট করছি, চারিদিকে কন্ট্রোল রুম খোলা রেখেছি। কেউ আতঙ্কিত হবেন না, কিন্তু দুর্ঘটনা ঘটতেই পারে, তাই আমরা সব রকম ব্যবস্থা নিয়ে আমরা সচল রাখার চেষ্টা করছি। দুর্যোগ মোকাবিলা দপ্তরও খুব সাহায্য করছেন। বর্ধমান, হুগলি, হাওড়ার মানুষকে রক্ষা করতে সেচ দপ্তরও সজাগ আছে, আমাদের অন্যান্য দপ্তরগুলিও সজাগ আছে। কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদের পাশে আছি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের পাশে আছেন। ডিভিসি নিয়ে রাজনীতির জল গরম। ভোট না পেয়ে ষড়যন্ত্র, উৎসবে বাংলাকে ভাসানোর চেষ্টা। বিজেপিকে তোপ দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একটা পরিকল্পিতভাবে ম্যান মেড ডিজাস্টার বা বন্যা এটা প্রতিবার ডিভিসি করে। এবার যেহেতু নির্বাচন রয়েছে, তাই বাংলা বিরোধী স্বভাব বা আচরণটা দেখাতে হবে। তাই পুজোটাকেও এরা রেয়াত করলো না, ছাড়লো না। মানুষের জীবন কার্যত বিপদের দিকে ঠেলে দেওয়া, এটা বিজেপির বরাবরের স্বভাব। স্টেট গভর্নমেন্টকে ইন্টিমেট না করে ম্যান মেড ডিজাস্টার, বাংলা যেহেতু এদের ভোট দেয়নি, বাংলাকে ভাসাতে চেয়েছে। বিসর্জন হবে বাঙালির না, বঙ্গবাসীর না, বাংলার বিরোধীর জমিদারদের বিজেপি। 2024-এ হয়েছে, যে কটা আবর্জনা রূপে পড়ে আছে 2-4টে, সেগুলো 2026-এ হবে। ডিভিসির কমিটিতে রাজ্যের প্রতিনিধিও রয়েছেন। বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা, তোপ সুকান্ত মজুমদারের। কতবারই প্রমাণ করা হয়েছে, বারবার আমরা বলে দিয়েছি যে ডিভিসির জল ছাড়ার যে কমিটি, সেই কমিটিতে রাজ্য সরকারের তরফ থেকে একজন ইঞ্জিনিয়ার থাকেন। মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসি কে যে নদীগুলো ফিট করে, ময়ূরাক্ষী থেকে শুরু করে, সেগুলোর কি ডিসিল্টিং উনি করিয়েছে? উনি বরাবরই যখনই কোনো সমস্যা আছে, হয় বামফ্রন্টকে দেখান, বামফ্রন্ট করেনি তো এই জন্য এরকম হচ্ছে, অথবা কেন্দ্র সরকার দেয়নি। ডিভিসির জল ছাড়ার প্রতিবাদে কর্মসূচি তৃণমূলের। উৎসবের বাংলায় দুর্যোগ তৈরির অভিযোগ। ডিভিসির বিরোধিতায় বড়সড় আন্দোলনের ভাবনা। লক্ষ্মী পুজোর পর পথে নেমে বিরোধিতার কর্মসূচি। নেতাদের প্লাবন পরিস্থিতির উপর নজর রাখার নির্দেশ। এদিকে বীরভূমে টানা বৃষ্টির জের দুবরাজপুরে শাল নদীর কজওয়ের উপরে উঠে পড়েছে জল। বেলসাড়া এবং মেজে গ্রামের মাঝে কজওয়েতে জল উঠে গেছে। জলমগ্ন কজওয়ে, আর তার উপরে পিলারগুলো জলের তলায়। কজওয়ে জলে ডুবে যাওয়ায় বন্ধ পারাপার। সুপ্রতিমের সঙ্গে কথা বলবো। সুপ্রতিম, কি পরিস্থিতি এখন, কিভাবে পারাপার করছেন তাহলে এলাকার মানুষ? সুপ্রতিমের সঙ্গে কথা বলবো। তবে এই কজওয়ের উপরেই নির্ভরশীল 10টা গ্রামের মানুষ, যারা এই মুহূর্তে চরম বিপাকে পড়েছেন, কারণ কজওয়ে জলের তলায়। টানা বৃষ্টি চলছে, আর তার জেরে এই পরিস্থিতি। সুপ্রতিম রয়েছে সঙ্গে। সুপ্রতিম, এখন ঠিক কি অবস্থা, এলাকার মানুষ কি ভাবছেন, কিভাবে যাতায়াত করছেন? দেখো, এলাকার মানুষ কিন্তু এখন ঘুরপথে যাতায়াত করছে, এবং ঝাড়খণ্ড এবং বীরভূমের এই যে কয়েকদিন ধরে বৃষ্টিপাত চলছে, এবং তার জেরে কিন্তু ঝাড়খণ্ডের এই যে শাল নদী, যে শাল নদীতে কিন্তু ইতিমধ্যেই জল বেড়েছে, এবং আজকে সকাল থেকে কিন্তু এতটাই জল বেড়েছে যে বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলছড়া এবং মেঝে গ্রামের মাঝখানে থাকা যে কজওয়ে, তাতে কিন্তু উপর দিয়ে জল বইছে এবং বিপদসীমার উপর দিয়ে জল বইছে, যার ফলে প্রায় 8 থেকে 10টি গ্রামের মানুষ কিন্তু ঘুরপথে যাতায়াত করছে। এবং স্থানীয় পুলিশের তরফেও কিন্তু ওই কজওয়ের উপর দিয়ে যাতায়াত ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ যেহেতু জল বাড়ছে সেটা মাথায় রেখে এই সিদ্ধান্ত। তবে যেহেতু বৃষ্টিপাত এখনো চলছে, সেজন্য জল যে অন্যান্য নদীতেও বাড়বে সেটাই কিন্তু ব্যাপার, এবং প্রশাসনেরও কিন্তু সজাগ দৃষ্টি রয়েছে নদীগুলোর উপরে। ধন্যবাদ সুপ্রতিম। বিসর্জনে বক্স বাজানোকে ঘিরে সংঘর্ষ। বীরভূমের ভ্রমরকল গ্রামের ঘটনা। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন 4 জন। কি ঘটেছিল জানবে সুপ্রতিম রয়েছে সঙ্গে। সুপ্রতিম, সংঘর্ষের সূত্রপাত কিভাবে?
দেখো যে ঘটনা ঘটে সেটা হচ্ছে বীরভূমের শিউড়ি থানা এলাকার কিবন্দরপুরের দমদমা গ্রাম পঞ্চায়েতের ভ্রমরপুর গ্রামের ঘটনা। এবং স্থানীয় যে পুজো মন্দির কমিটি আছে তারা বিসর্জন বের করে, বিসর্জনের শোভাযাত্রা। এই সময় বক্স বাজানো নিয়ে কিন্তু গ্রামেরই আরেক পক্ষের সঙ্গে তাদের প্রথমে বচসা হয়, এরপর সংঘর্ষ হয় এবং তাতে কিন্তু বেশ কয়েকজনের মাথা কেটে যায়, বেশ কয়েকজন আহত হয় এবং তারপরে কিন্তু শিউড়ি থানায় পুলিশ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। 4 থেকে 5 জনকে উভয় পক্ষে কিন্তু শিউড়ি হাসপাতালে পাঠানো হয় তাদের চিকিৎসার জন্য। তবে পরে কিন্তু পুলিশের উপস্থিতিতে কিন্তু গ্রামে বিসর্জন হয় এবং বক্স বাজানোকে কেন্দ্র করে এই ঝামেলার সূত্রপাত। যদিও রাত্রেবেলাতে পুলিশ ছিল এবং রাত্রে পুলিশের গ্রামে টহল দাঁড়িয়ে চলেছে। ধন্যবাদ সুব্রত। খানাকুলে তৃণমূল নেতাকে মারধর, রাতে বাড়ি ফেরার পথে হামলার অভিযোগ। তৃণমূল অঞ্চল সভাপতিকে কিল চর ঘুষি। শুভদীপ আমাদের প্রতিনিধি রয়েছে। শুভদীপ, কি ঘটেছিল, কারা হামলা চালালো, পুলিশ কি বলছে? দেখো, যেটা অভিযোগ গতকাল রাতে ওই মারোখানা, খানাকুলের যে মারোখানা রয়েছে সেই মারোখানা অঞ্চলের সহসভাপতি তৃণমূলের, তিনি বাড়ি ফিরছিলেন রাতে এবং সেই সময় বিজেপির কয়েকজন মিলে সেখানে মদ্যপ অবস্থায় তার উপর হামলা চালিয়েছে বলে তৃণমূলের অভিযোগ। এবং তাকে কিল চর ঘুষি মারার পাশাপাশি রড বাঁশ দিয়েও মারধর করা হয় বলে অভিযোগ। তাকে উদ্ধার করে এই মুহূর্তে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর তাকে অবস্থার অবনতি হলে আরামবাগ হাসপাতালে পাঠানো হয়েছে। যদিও বিজেপির পাল্টা অভিযোগ যে তৃণমূল নেতা এলাকার বেশ কিছু স্কুল ছাত্রী শ্লীলতাহানি করেন, সেই কারণে জনরোষের শিকার হয়েছেন। আর এ নিয়ে কিন্তু খানাকুলে একটা রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। তৃণমূল বিজেপি একে অপরের উপর দোষ চাপাচ্ছে। যদিও তৃণমূলের এখনো পর্যন্ত পুলিশ এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি। পুলিশ পরিস্থিতির দিকে নজর রেখেছে। মিমি, ধন্যবাদ শুভদীপ। মাথাভাঙায় বিজেপি নেতার ছেলের মৃত্যুতে রহস্য। গত শুক্রবার সন্ধে বাড়ি ফেরার পথে নিখোঁজ হয়ে যান। গভীর রাতে রেল লাইনের ধার থেকে দেহ উদ্ধার হয়। বিজেপি নেতার অভিযোগ ছেলেকে খুন করা হয়েছে। আর এই নিয়ে বিজেপি তৃণমূল তরজা তুঙ্গে। রেল লাইনের ধার থেকে বিজেপি নেতার ছেলের দেহ উদ্ধার। গত শুক্রবারের ঘটনায় তৈরি হয়েছে রহস্য। কোচবিহারের মাথাভাঙা, এখানকার বিজেপি নেতা অধীর বর্মন, তার ছেলে প্রলয় মাথাভাঙা মহকুমা আদালতে মুহুরির কাজ করতেন। গত 26শে সেপ্টেম্বর শুক্রবার সন্ধেবেলায় বাড়ি ফিরছিলেন, কিন্তু বাড়ি আর ফেরা হয়নি। প্রলয়ের বাবার দাবি, ঘটনার সন্ধে স্থানীয় ক্লাব থেকে এক ব্যক্তি তাকে ফোন করেন। মণ্ডপের সামনে রাখা ব্যারিকেডে প্রলয় বাইক নিয়ে ধাক্কা মেরেছেন বলে জানায়। বিজেপি নেতার দাবি, ক্লাবের সামনে গিয়ে দেখেন বাইক পড়ে রয়েছে, ছেলে নেই। তখন ক্লাবের কয়েকজন জানান প্রলয় বাড়ি ফিরে গিয়েছে। বাড়ি ফিরেও ছেলের দেখা পাননি বিজেপি নেতা। এরপর শুরু হয় খোঁজাখুঁজি। গভীর রাতে বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে রেল লাইনের ধার থেকে বিজেপি নেতার ছেলের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। বিজেপি নেতার দাবি, ঘোকসাডাঙ্গা থানা অভিযোগ নিতে গড়িমসি করেছে। তার অভিযোগ, তৃণমূলের লোকজনই ছেলেকে খুন করেছে। ক্লাব এটাও আমাকে বলেছে 1,20,000 টাকা লাগবে, মেরে রেল লাইনে ফেলে দিয়ে ট্রেন অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। ওরা বলেছিল বিজেপিটা ছেড়ে দে, বিজেপিটা ছেড়ে দে। এটা রাজনৈতিক, টোটালটাই রাজনৈতিক শত্রুতার জন্য। যখন দেখছে মাধব বর্মন দেখছে যে আর এর সাথে পারা যাচ্ছে না, সুতরাং এর ছেলেকে যদি আমরা সাইড করে দিই একে একটু শান্ত করা যাবে, না তো এই বিজেপি ছাড়বে না। এর আমি শেষটা দেখেছি। এই অভিযোগটা সর্বৈব মিথ্যা। তার ছেলে 2 বন্ধু সহ বাইক কম্পিটিশন করতেছিলেন, ব্যারিকেড তারা ভেঙে ছেদ করে যাচ্ছেন, তাতেই কয়েকটা মেয়ের গায়ে আঘাত হয়েছিল। কারণ ক্লাব কোনো পলিটিক্যাল পার্টির হয় না। আমি বলবো এই ব্যাপারটা প্রশাসন পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের চিহ্নিতকরণ করুক। এর সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। বিজেপি নেতার ছেলের মৃত্যু হলো কিভাবে, এ নিয়ে নানা প্রশ্ন। প্রলয় বাইক নিয়ে ক্লাবের ব্যারিকেডে ধাক্কা মারলে সেখানেই তার পড়ে থাকার কথা, কিন্তু রেল লাইনে তিনি গেলেন কিভাবে? এটা খুন নাকি আত্মহত্যা, খতিয়ে দেখছে পুলিশ। কোচবিহার থেকে রাজেশ দাস, নিউজ 18 বাংলা। আর এদিকে পুজো মিটতেই এসআইআর প্রস্তুতি। রাজ্যে আসছে জাতীয় নির্বাচন কমিশনের টিম। 7ই অক্টোবর রাজ্যে কমিশনের 4 সদস্যের টিম আসছে। টিমের নেতৃত্বে ডেপুটি নির্বাচন কমিশনার। 8ই অক্টোবর ডিএম ইআরওদের নিয়ে বৈঠক। জেলায় জেলায় এসআইআর প্রস্তুতি নিয়ে আলোচনা। জেলায় জেলায় এসআইআর প্রস্তুতি দেখবে কমিশনের টিম।
ছাব্বিশের লক্ষ্যে বিজেপির রণকৌশল বৈঠক। পুজো কাটতেই বৈঠকে বঙ্গ বিজেপি। 25শে সেপ্টেম্বর বঙ্গের 2 নির্বাচনী পর্যবেক্ষকের নাম ঘোষণা। দায়িত্ব নিয়েই বঙ্গ বিজেপির সঙ্গে বৈঠকে ভূপেন্দ্র যাদব, বিপ্লব দেব। বৈঠকে ছিলেন শুভেন্দু, সুকান্ত, শ্রমিক, অমিত মালভিয়ারা। এসআইআর কার্যকর করতে কি পন্থা অবলম্বন তাই নিয়ে আলোচনার সম্ভাবনা। বঙ্গ পদ্ম শিবিরের আগামী দিনের কর্মসূচি নিয়েও বৈঠকে আলোচনা। ব্যক্তিতান্ত্রিক দল নয়, পরিবারতান্ত্রিক দল নয়, আঞ্চলিক দল নয়, সর্বভারতীয় দল। তো সর্বভারতীয় দল যেরকমভাবে চলে, দল পরিচালনায় তার অংশগ্রহণ থাকবেই। তো স্বাভাবিকভাবেই বিপ্লব দেব এবং আমাদের ভূপেন্দ্র যাদবজি তারা দুজনে এসেছেন এখানে নির্বাচনে দলকে অ্যাসিস্ট করবার জন্য, যেভাবে দলের কর্মসূচি হয়। পুজো মিটতেই জনসংযোগে তৃণমূল। 5ই অক্টোবর থেকে ব্লকে ব্লকে বিজয়া সম্মেলনী। 50-এর বেশি বক্তা যাবেন ব্লকে ব্লকে। পাখির চোখ 26-এর বিধানসভা নির্বাচন। কেন্দ্রের বকেয়া নিয়ে সুর চড়াবে তৃণমূল। পরিযায়ী শ্রমিক হেনস্থা নিয়েও সরব হবেন নেতারা। বিজয়া সম্মেলনীর তো একটা বাড়তি তাৎপর্য থাকে, এর সঙ্গে থাকে একটা বৃহত্তর সামাজিক জনসংযোগ। সকলকে নিয়ে সামনের দিনগুলো যাতে ভালো থাকে, সবাই মিলে ভালো থাকা যায়। বিশেষত এখন তো চারদিক থেকে চিল শকুন, তারা নানা ধরনের রাজনৈতিক সামাজিক ভেদাভেদ বীজ ছড়াচ্ছে। আমাদের পাড়ায় পাড়ায় বিজয়া সম্মেলনী আগেও হয়ে এসছে, এবারও হবে। একটু ভালো করে বুঝিয়ে দেয়া যে এখানে কত ভালো সামাজিক উন্নয়ন কর্মযজ্ঞ হচ্ছে এবং অতীতের থেকে আমরা ভালো আছি, অন্য রাজ্যের থেকে আমরা ভালো আছি। সব মিলিয়েই এই বিজয়া সম্মেলনী আরো বেশি করে, আরো নিবিড়ভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া। শিশুদের কাফ সিরাপ দেওয়া নিয়ে নয়া নির্দেশিকা কেন্দ্রের। গত 14 দিনে রাজস্থান এবং মধ্যপ্রদেশে কমপক্ষে 12 জন শিশুর মৃত্যু হয়েছে। কাশির ওষুধ খাওয়ার পরেই মৃত্যু বলে দাবি পরিবারের। এরপরেই শিশুদের ক্ষেত্রে কাফ সিরাপ দেওয়া নিয়ে সতর্কতা জারি ডিরেক্টরেট জেনারেল অফ হেলথ সার্ভিসেসের। 2 বছরের কমে কাফ সিরাপ দেওয়া যাবে না। 5 বছরের শিশুদের ক্ষেত্রেও সতর্কতা জারি।